সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। দেখো আমি কয়েকটা তেজপাতা নিয়ে তেজপাতাগুলোকে ছিঁড়ে ফেলছি। আজকে তেজপাতা দিয়ে তেজপাতা এর সাথে আরও কয়েকটি জিনিস আছে যেগুলো দিয়ে তোমাদের এই শীতকালের একটি ঘরোয়া টোটকা, কাশির বিশেষ করে একটি কাশির ঘরোয়া টোটকা আমি তোমাদের তৈরি করে দেখাবো। দেখো, একটি পানীয় তেজপাতাগুলো টুকরো করা হয়ে গেলে এরপরে আমি আর যা যা লাগবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি আদা, এরপরে দেব এই 8-10টার মতো লবঙ্গ, গোটা লবঙ্গ। এরপর দেব আরও কয়েকটা এই 7-8টার মতো গোলমরিচ, গোটা গোলমরিচ। গোটা গোলমরিচ না থাকলে গোলমরিচের যে গুঁড়ো প্যাকেট পাওয়া যায় সেটাও ব্যবহার করা যেতে পারে। এরপর লাগবে সামান্য একটু লবণ। ব্যাস, এ কটা জিনিস হলেই তৈরি হয়ে যাবে কাশির হাত থেকে বাঁচার ব্রহ্মাস্ত্র। তাহলে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো কিভাবে তৈরি করছি এই ঘরোয়া টোটকাটি। তো প্রথমে আমি হামালদিস্তাতে লবঙ্গ কটা দিয়ে আমি একটু থেতো করে নেব লবঙ্গগুলো। এটা তৈরি হয়ে গেছে, গুঁড়ো হয়ে গেছে মোটামুটি। ব্যাস, এরকম আধ ভাঙা হলেই চলবে। এবারে যে গোটা গোলমরিচ কটা নিয়েছিলাম সেগুলোকেও একটু থেতো করে নেব। বন্ধুরা, শীতকালে আমাদের ঘরে যে ছোট ছোট বাচ্চা বা বয়স্করা আছে তারা বিশেষ করে সর্দি কাশিতে খুবই কষ্ট পায়। অনেক সময় তো বুকে কফ জমে যায়, শ্বাসকষ্ট হয়, তো কথা বলতেও অসুবিধা হয়। আর বাচ্চাদের যদি কাশি হয় তাহলে তো তারা কোনো কিছুতেই খাওয়া দাওয়া ভালো লাগে না, তাদের মন মেজাজও ভালো লাগে না। এবারে দেখুন, আমি এই আদার টুকরোটাকে সে একই রকম করে একটু কেটে নিয়ে, ছোট করে কেটে নিয়ে পিস পিস করে আমি থেতো করে নেব। আমার সম্পূর্ণ প্রিপারেশানটা রেডি হয়ে গেছে। এবারে দেখুন আমি এটাকে কিভাবে তৈরি করছি। তো প্রথমে আমি এরকম একটা কফি মগে করে সেম 2 মগ জল আমি চায়ের প্যানে দিয়ে দেব। জলটা ফুটে এলে একে একে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। শীত তো দরজায় কড়া নাড়ছে, আমাদের সকাল সন্ধে তো চায়ের কাপে একটু চুমুক দিতেই হবে। তো আপনারা চাইলে এখানে গ্রিন টি অথবা পাতা চা যেটা হয় সেটাও অ্যাড করে দিতে পারেন। শীতকালে আমাদের বাড়ির বয়স্কদের ও বাড়ির শিশুদের সবচেয়ে বেশি সমস্যা দেখা যায়, যারা সর্দি বা কাশিতে বেশি ভোগে। তো সে জায়গায় যদি এরকম একটি পানীয় করে তাদের মাঝে মাঝে খাওয়ানো যায় বাচ্চাদেরকে বা বয়স্কদেরকে, তো সেক্ষেত্রে তাদের এই সর্দি কাশিটা কম হবে, শরীরটা ভালো থাকবে। আর বাচ্চাদের হলে তো তাদের পড়াশুনো থেকে খাওয়া দাওয়া সবই প্রায় বন্ধই হয়ে যায়, কারণ কাশিতে ভুগলে প্রচুর সমস্যা চলে আসে। এছাড়া শ্বাসকষ্টজনিত সমস্যা, বুকে ব্যথা, কফ জমে যাওয়া প্রভৃতি হয়। দেখুন আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুললাম। প্রায় 20 মিনিট আমাকে ঢাকা দিয়ে রাখতে হবে। তারপরে আমি দেখবেন জলটা অনেকটা কমে গিয়েছে। তারপরে নামানোর আগে আমি লবণটা অ্যাড করব। প্রায় 1 মগ জল শুকিয়ে আর 1 মগ জল থেকে গিয়েছে, এই জন্যই ডবল মগে করে আমি জল দিয়েছি। প্রায় 25 মিনিট এটাকে অল্প আঁচে ফোটাতে হবে। দেখুন কালারটা অনেকটা লিকার চায়ের মতো হয়েছে। আর এই ড্রিঙ্কসটা বাচ্চারা যদি খেতে না চায় তো আপনারা, যাতে একটু মিষ্টি হয়, মিষ্টি লাগে খেতে, তো আমি তো এখানে সামান্য নুন দিয়েছি। আপনারা পরে একটু এখানে বাচ্চাদের জন্য বা বড়রাও খেতে পারে তাল মিছরি অ্যাড করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। বাচ্চাদেরকে এতটা না খাইয়ে বাচ্চাদেরকে যদি দিনে 4 বার করে একটু 2 চামচ বা 4 চামচ করে খাওয়ান তাহলেও এতে ভালো ফল পাওয়া যায়। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। টাটা।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।